আসসালামু আলাইকুম। নাজিম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি একটি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। র্যাঙ্কস 21 ইঞ্চি কালার টিভি 2107 মডেল। এই টিভির কি সমস্যা আছে সেই সমস্যা আপনাদেরকে দেখাবো। এখন টেলিভিশনটা খোলা হচ্ছে। টেলিভিশনের পাওয়ার সার্কিট, এটা পিকচার টিউব, এটি ওয়েট কয়েল, এটা হচ্ছে বেস সার্কিট, এটা হচ্ছে পাওয়ার সুইচ, এটা হচ্ছে পাওয়ার সার্কিট, এটা হরিজন্টাল সার্কিট, এটা ভার্টিক্যালি সার্কিট, অডিও সার্কিট এবং জঙ্গল আইসি সার্কিট এবং টুইনার বক্স। এইগুলো মিলেই আসছে একটা পুরো হচ্ছে সার্কিট। এই সার্কিটের যে সমস্যা হয়েছে সমস্যা সমাধান করার জন্য এখন আপনাকে একটু দেখাবো। এখন আমরা চেক করব। এখন আমরা চেক করে দেখা যাচ্ছে পাওয়ার সার্কিটে আছে আপনার 110 ভোল্ট আছে, এদিকে 30 ভোল্ট আছে, আচ্ছা 12 ভোল্ট, সব ভোল্ট ঠিক আছে। এটা হচ্ছে পাওয়ার সার্কিট চেক করা হচ্ছে। দুটো পার্টস পুড়ে গেছে। 12 ভোল্ট সার্কিটের একটা পার্টস এবং 30 ভোল্ট সার্কিটের একটা পার্টস পুড়ে গেছে। এগুলো এখন হচ্ছে এগুলো চেঞ্জ করা লাগবে। আপনারা দেখেন সোল্ডারিং আয়রন দিয়ে এটা খোলা হচ্ছে। এই দেখেন পার্টস পুড়ে গেছে, লাগানো হবে। 30 ভোল্ট সার্কিটের একটা পার্টস পুড়ে গেছে, ভার্টিক্যালি সার্কিট, এটাও আপনারা দেখতে পারবেন। এটা দিয়ে হচ্ছে আমি ওই পয়েন্টগুলো হচ্ছে ছিদ্র করে নিচ্ছি যাতে পার্টসগুলো ঢোকাতে আসে সুবিধা হয়। এগুলো লাগানোর সময় দেখে নেবেন প্লাস মাইনাস কোথায় আছে এবং বোর্ডে প্লাস মাইনাসগুলো আঁকানোই আছে। আমরা লাগাই দিই। সহজে আপনারা লাগানো দেখতে পাচ্ছেন। তদ্রুপ ভার্টিক্যালি আইসির পাশে ফিল্টারিং ক্যাপাসিটার, ওটাও লাগানো হলো। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এবার ভোল্ট মেপে আবার তদ্রুপ ঠিক আছে কিনা এগুলো দেখব। এখন দেখা যাচ্ছে ভার্টিক্যালি আইসি তদ্রুপ গরম হচ্ছে। ভার্টিক্যালি আইসি নষ্ট আছে, ভার্টিক্যালি আইসি চেঞ্জ করা লাগবে। আপনাকে দেখানো হবে ভার্টিক্যালি আইসি কীভাবে চেঞ্জ করতে হয়। আমরা সোল্ডারিং আয়রন দিয়ে
এটা চেঞ্জ করছে, দেখেন। হ্যাঁ, এটা খোলা হয়ে গেল। আছে ভার্টিক্যাল আইসি, দেখেন এই যে পুড়ে গেছে, দেখা যাচ্ছে এখানে পুরা। প্লাস ভার্টিক্যাল আইসি চেঞ্জ করলে হয়তো ঠিক হয়ে যাবে। আপনারা ভার্টিক্যাল আইসি কিনে লাগাতে পারেন। এই ধরনের কেসে আসছে ভার্টিক্যাল আইসি নষ্ট হয়, এটাই আপনারা দেখেন এবং বুঝতে পারবেন। লাগানো হচ্ছে সার্কিট বোর্ডে। লাগানোর সময় নাটটা খুব সুন্দর করে লাগাবেন। নাট টাইট দেওয়া হচ্ছে। এবার সোল্ডারিং আয়রন দিয়ে এটা সোল্ডারিং করা হবে। আয়রন করা হচ্ছে। এটা হচ্ছে 30 ভোল্ট, এটা হচ্ছে 30 ভোল্ট মাইনাস, এটা হচ্ছে 30 ভোল্ট প্লাস। এটা সূক্ষ্ম করে সোল্ডারিং করতে হয় যাতে একটার সাথে একটা জয়েন্ট না হয়ে যায়। লাগানোর পরে এবার আমরা চেক করব ঠিক আছে কিনা। ঠিক আছে। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।